তিল দিয়ে আলু রান্নার জন্য প্রথমে নিতে হবে আলু, যেটাকে আমরা বিভিন্ন সাইজে কেটে নিয়েছি। তিলটাকে ছাড়াও এর সঙ্গে লাগবে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ এবং হলুদ। তিলটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। দেখো, তিলটাকে আমরা এখন মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, একদম ভালো সুন্দর পেস্ট চলে এসছে। এবার রান্না করতে শুরু করব। একটা প্রেসার কুকারে মিডিয়াম আঁচে কিছুটা তেল নিয়ে নিলাম। তেলটা আন্দাজ মতো আপনাদের যতটা তেল খেতে ইচ্ছে করবে ততটা নিতে পারেন। তেলটা গরম হওয়ার পরে এই তেলের মধ্যে আমরা এবার আলুগুলো দিয়ে দেব। এইবার সব আলুগুলো দিয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট এটাকে ভালোভাবে কষে নেব। মাঝে মাঝে এটাকে নাড়তেই থাকবো। এক থেকে 2 মিনিট পর এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণটা দিয়ে দেবো। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা পরবর্তীকালের জন্য রেখে দেবো। মশলাগুলো দিয়ে দেওয়ার পর আরেকবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এরপর আমাদের বেটে রাখা তিলটা এই মশলার মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর এটাতে প্রয়োজন মতো জল মিশিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খেতে চাইবেন সেই রকমভাবে জল মেশাতে পারেন। দেখুন, কিছুক্ষণ পরেই যখন কষা কষা হয়ে এলো এরপর জল মিশিয়ে দেবো। এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এরপর ফুল আঁচে 3টে সিটির জন্য রেডি করে রাখবো। দেখুন, 3টে সিটি হয়ে গেছে। এরপর আমরা ঢাকনাটা খুলে দিলাম। এরপর অন্য একটা ফ্রাইং প্যানে
তেল নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজগুলোর মধ্যে এবার আমরা আমাদের রান্না করা সবজিটা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে গরম গরম তিলে আলুতে। এটাকে আমরা ভাত রুটি দুটোর সঙ্গে খেতে পারি।